হ্যালো ফ্রেন্ডস, নিউ হরাইজন ইন হোমিওপ্যাথি চ্যানেলে ইউটিউবের সকল দর্শককে স্বাগত জানাই। আমি ডক্টর অম্বুজকান্তি সাহা আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। নাক, কান, গলার যে সমস্ত সমস্যাগুলি দেখা যায় তার মধ্যে টনসিলাইটিস, সাইনোসাইটিস এবং কানে ব্যথা নিয়ে আমার ভিডিওগুলি আপনারা হয়তো নিশ্চয়ই দেখে থাকবেন। আর যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখবেন। আজ আমি নাকের এমন একটি সমস্যা নিয়ে আলোচনা করব যা প্রায় প্রতিটি পরিবারেরই বেশিরভাগ সদস্যের মধ্যেই দেখতে পাওয়া যায়। সমস্যাটি হলো ঘুমের মধ্যে নাক ডাকা, যাকে ডাক্তারি পরিভাষায় বলা হয় স্নোরিং। ফ্রেন্ডস, এই স্নোরিং কেন হয়, কাদের মধ্যে দেখা যায়, কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ অত্যন্ত ভালো কাজ করে এবং কি কি ঘরোয়া পদ্ধতি ও লাইফস্টাইল পরিবর্তন করলে এই রোগের হাত থেকে সম্পূর্ণ মুক্তি পাওয়া যায়, এই সমস্ত জানতে হলে আমার এই ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলেও কমেন্ট বক্সে লিখবেন কিংবা হোয়াটসঅ্যাপে লিখে আমাকে জানাবেন। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটন প্রেস করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলি আপনি সহজেই দেখতে পান। প্রথমেই জানতে হবে এই স্নোরিং বা নাক ডাকার কারণ কি, মানে কীভাবে হয়, এর মেকানিজম কি। আমরা যখন গভীরভাবে ঘুমোই তখন আমাদের জিভ, টাগরার যে মাংসল অংশ থাকে, নরম মাংসল অংশ, গলার পিছনের দিকের যে মাংসপেশিগুলি, সেগুলো সমস্ত ঢিলে হয়ে যায় এবং আলগা, যাকে বলা হয় লুজ হয়ে যায়। তার ফলে কি হয়, ঘুমের সময় যখন ওই গলার মধ্যে দিয়ে বাতাস উপর নিচে ওঠানামা করে তখন ওই গলার অংশ খুব সরু হয়ে যায় এবং নরম থাকায় বাতাসের চাপে খুব জোরে জোরে কাঁপতে থাকে এবং নাক দিয়ে এক অস্বাভাবিক শব্দ বেরিয়ে আসে। এই অস্বাভাবিক শব্দকেই বলা হয় স্নোরিং বা নাক ডাকা। এখন জানতে হবে এই নাক ডাকার কারণ কি কি। সাধারণভাবে অনেক সময় অনেকের মধ্যেই দেখতে পাওয়া যায় যে কোনো কারণ ছাড়াই নাক ডাকে। সামান্য কারণ তো থাকতেই পারে, যেমন ধরা যাক গাঢ় সর্দি নাকের মধ্যে জমে গিয়ে নাক বন্ধ হয়ে যায় এবং তার ফলে মুখ খুলে শ্বাস নিতে হয়, তার জন্য নাক ডাকা আরম্ভ হয়। আবার দেখা যায় যে যাদের নাকের ভেতরে পলিপ থাকে, একরকম পেঁয়াজের কোষের মতো পলিপ থাকে, বা নাকের যে পার্টিশান বাঁকা থাকে, যাকে বলা হয় ডিএনএস বা ডেভিয়েটেড নেজাল সেপ্টাম, সে থাকলেও নাক বন্ধ হয়ে যায় এবং তার থেকেও নাক ডাকা হয়। আবার যাদের মদ্যপান করার অভ্যেস আছে, মদ খায়, তাদের ক্ষেত্রে কি হয়, এই রকমই সমস্ত শরীরের মাংসপেশি যেমন ঢিলে হয়ে যায়, আলগা হয়ে যায়, তেমন জিভ, টাকরা এবং গলার মাংসপেশিগুলিও খুব ঢিলে হয়ে যায়, আলগা হয়ে যায় এবং নরম হয়ে বাতাসের চাপে খুব জোরে কাঁপতে থাকে এবং এই অস্বাভাবিক নাক ডাকার শব্দ শুরু হয়। বিশেষ করে যারা মদ্যপান করেন রাত্রে ঘুমোতে যাবার ঠিক আগে, তার ফলে কি হয়, মদের ক্রিয়ার ফলে এই সমস্ত মাংসপেশিগুলো অতি দ্রুত ঢিলে হয়ে যায়। আবার যে সমস্ত মানুষ খুব ওবেজ, অর্থাৎ খুব বেশি শরীরের ওজন, সেটা বাচ্চাও হতে পারে, খুব কম বয়সী ছেলে মেয়েদের মধ্যেও এই ওবেসিটির কারণে নাক ডাকার অভ্যেস দেখতে পাওয়া যায়। আবার বয়স্কদেরও হঠাৎ করে ওবেসিটি আরম্ভ হলো, বা ছোটোবেলা থেকেই বয়স্ককাল পর্যন্ত ওবেসিটি থাকলে তার জন্য এই নাক ডাকার অভ্যেস দেখতে পাওয়া যায়। তারপর অ্যালার্জির কারণে যদি কারো গলায় টনসিলাইটিস হতে পারে বা গলায় ব্যথা হতে পারে, তার কারণেও এই ধরনের নাক ডাকার একটা প্রবণতা দেখতে পাওয়া যায়। তবে হ্যাঁ, যদি একটা নির্দিষ্ট কারণ থাকে তাহলে কিন্তু তার কতগুলো লক্ষণ দেখতে পাওয়া যায়। যদি কখনো দেখতে পাওয়া যায় কারো ঘুমের মধ্যে নাক ডাকার সঙ্গে সঙ্গে মাঝে মাঝেই দম বন্ধ হয়ে আসছে, যাকে ডাক্তারি পরিভাষায় বলা হয় অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, এই ধরনের যদি নাক বন্ধর সঙ্গে সঙ্গে দম বন্ধ ভাব থাকে এবং কিছুক্ষণের জন্য শ্বাস প্রশ্বাস সম্পূর্ণ বন্ধ হয়ে যায়, এই অবস্থা থাকলে কিন্তু ঘুমের প্রচণ্ড ব্যাঘাত হয় এবং পরের দিনে তার প্রতিক্রিয়া দেখতে পাওয়া যায়। যেমন সারাদিনই প্রায় ঝিমোতে থাকেন, কারণ ভালো ঠিকভাবে রাত্রে যদি ঘুম না হয় তাহলে দিনের বেলা একটু শরীরে ক্লান্তি আসে, ঘুম ঘুম ভাব আসে। আবার এই ধরনের অ্যাপনিয়ার কারণে
হৃৎপিণ্ডের ওপরে প্রচণ্ড চাপ বাড়ে এবং তার জন্য ব্লাড প্রেশার বেড়ে যায়, আবার অনেকের হার্ট অ্যাটাক পর্যন্ত হতে পারে। এই সমস্ত কারণে এই ধরনের নাক ডাকার যে প্রবণতা, এগুলিকে কোনোভাবেই নেগলেক্ট করা উচিত নয়। ঠিক কী কারণে এই নাক ডাকা সেটি নির্ধারণ করার জন্য কয়েকটি পরীক্ষা নিরীক্ষা করলেও চলে। যেমন ধরুন, নাকের কারণে যদি হয় তাহলে একটা এক্স-রে পিএনএস করলে বোঝা যাবে নাকের পর্দা বাঁকা আছে কিনা কিংবা নেজাল পলিপ আছে কিনা। আবার যদি অ্যালার্জি থাকে তার জন্য একটি রক্ত পরীক্ষা করতে হবে, আইজি। এই পরীক্ষা করলেও বোঝা যাবে অ্যালার্জি আছে কিনা, তার জন্যও অনেক সময় নাক ডাকার প্রবণতা দেখতে পাওয়া যায়। তারপর ওবেসিটি যাদের থাকবে তাদের ওজন নিয়মিত মাপ করতে হবে এবং সেই অনুযায়ী ডায়েট কন্ট্রোল করতে হবে, ব্যায়াম করতে হবে ইত্যাদি, এসব করা দরকার। তাছাড়া যাদের স্লিপ অ্যাপনিয়া রয়েছে তাদের অবশ্যই নিয়মিত ব্লাড প্রেশার চেক করতে হবে, আর প্রয়োজনে প্রতি মাসে হোক বা 3 মাসে একবার করে ইসিজি করা দরকার, যাতে হার্টের কী কন্ডিশন সেটি জেনে নিতে হবে। যদি দেখা যায় হার্টে কোনো রকম সমস্যা দেখা দিয়েছে তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এখন আমি এই যে স্নোরিং বা নাক ডাকার জন্য কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধের লক্ষণ এবং প্রয়োগবিধি আপনাদের জানিয়ে দিচ্ছি। এই স্নোরিংয়ের জন্য যে প্রথম ওষুধ সেটি হচ্ছে ওপিয়াম। ওপিয়ামে কি হয়, গভীর ঘুম এবং গভীর ঘুমের মধ্যেই প্রচণ্ড নাক ডাকার শব্দ হয় এবং মাঝে মাঝে দম বন্ধ ভাব হয়ে আসে। এই সব থাকলে প্রথমেই কি করতে হবে, ওপিয়াম 30 কিংবা 200 3-4 ফোঁটা সামান্য জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 4 বার কিছুদিন ব্যবহার করার পরে দেখা যাবে যে এই নাক ডাকার প্রবণতা অনেকটাই কমে যাচ্ছে। এর পরের ওষুধটি হচ্ছে লেমনা মাইনর। যদি দেখা যায় নাকের ভেতর পলিপ আছে এবং সেই কারণে নাক বন্ধ থাকছে আর তার জন্যই স্নোরিং বা নাক ডাকা, এইরকম থাকলে লেমনা মাইনর 30 বা 200 3-4 ফোঁটা সামান্য জলে মিশিয়ে সারাদিনে 3 থেকে 4 বার খেলে অল্প কিছুদিনের মধ্যেই খুব উপকার পাওয়া যাবে। এরপরে যে ওষুধটি আসছে সেটি হলো চায়না। ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে যখন দেখা যায় খুব নাক ডাকার প্রবণতা এবং তারা পরের দিনে সকালবেলা ঘুম থেকে উঠে খুব শ্রান্ত ক্লান্ত দেখায় এবং ধীরে ধীরে অ্যানিমিক হয়ে যায়, রক্তাল্পতায় ভোগে, তখন তাদের ক্ষেত্রে চায়না 30 বা 200 3-4 ফোঁটা সামান্য জলে মিশিয়ে দিনে 3 থেকে 4 বার খাওয়ালেই দেখা যায় যে নাক ডাকার প্রবণতাও অনেক কমে এবং শারীরিক দুর্বলতাও অনেকটাই কমে যায়। এরপরে যে ওষুধটি আসছে সেটি হচ্ছে ক্যালিসালফ। ক্যালিসালফ সাধারণত গলার যদি কোনো ইনফেকশন থাকে বা অ্যালার্জি থাকে, যেমন টনসিলাইটিস হতে পারে বা ফ্যারিঞ্জাইটিস হতে পারে, এই সমস্ত কারণে যদি শ্বাসনালী বা আমাদের যে গলার পিছন দিয়ে যে নিঃশ্বাস প্রশ্বাস যায় সেই নালী যদি সরু হয়ে যায় এবং সেই কারণে যদি নাক ডাকা থাকে তাহলে তার জন্য ক্যালিসালফ অত্যন্ত ভালো ওষুধ। এখানে ক্যালিসালফ 30 বা 200 3-4 ফোঁটা সারাদিনে 3 থেকে 4 বার কিছুদিন ব্যবহার করার পরেই এই নাক ডাকার প্রবণতা অনেকটাই কমে যায়। এরপরের যে ওষুধটি আসছে সেটি হলো ডালকামারা। এটি সাধারণত সিজন চেঞ্জ, বিশেষ করে বর্ষা বা খুব গ্রীষ্মকালের খুব গরমের মধ্যে যদি ঠান্ডা লেগে নাকে সর্দি জমে যায়, নাক বন্ধ হয়ে থাকে, গলায় ব্যথা হয়, সামান্য জ্বর আসতে পারে এবং তার সঙ্গে যদি নাক ডাকা থাকে তাহলে এই ডালকামারা খুব ভালো ওষুধ এবং এর 30 বা 200 পোটেন্সি 3 থেকে 4 ফোঁটা সামান্য জলের সঙ্গে মিশিয়ে দিনে 3 থেকে 4 বার কিছুদিন খেলেই খুব উপকার পাওয়া যায়। এরপরে যে ওষুধটি সেটি হচ্ছে লরোসিরেসাস। এই ওষুধটিও নাকে পলিপ বা নাকের সর্দি জমে গিয়ে কিংবা অ্যালার্জি হয়ে যদি নাক বন্ধ থাকে এবং তার জন্য নাক ডাকা থাকলে সেই ক্ষেত্রে এটি খুবই উপকারী ওষুধ। লরোসিরেসাস 30 বা 200 3-4 ফোঁটা সামান্য জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 3 থেকে 4 বার কিছুদিন ব্যবহার করার পরেই দেখা যায় সমস্ত নাক ডাকার প্রবণতা কমে যায়, নাকের যে সমস্যা তাও কমে যায়। এখন এই সমস্ত ওষুধগুলি লক্ষণ অনুযায়ী খেতে হবে এবং তার সঙ্গে কতগুলি ঘরোয়া পদ্ধতি এবং লাইফস্টাইল চেঞ্জ করার দরকার আছে। যেমন ধরুন, এই যে নাক বন্ধ হয়ে যাওয়া বা এই নাক ডাকার প্রবণতাটা সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায় যখন কেউ চিত হয়ে শোয়। চিত হয়ে শুলে কি হয়, জিভ টাগরা
এবং গলা প্রায় মাংসপেশিগুলো এক জায়গায় এসে যায় এবং গলার যে স্পেস, যে শ্বাস চলাচলের যে স্পেস, সেটা অনেকটাই কমে যায় এবং নাক ডাকার প্রবণতা দেখতে পাওয়া যায়। সেক্ষেত্রে যেটা করতে হবে, কোনো এক পাশ ফিরে শোয়ার অভ্যেস করতে হবে। তাহলে দেখা যাবে যে নাক ডাকার যে প্রবণতা সেটা অনেকটাই কমে যাচ্ছে এবং পাশ ফিরে শুতে শুতে সেইভাবে শোয়ার একটা অভ্যেস তৈরি হয়ে যাবে। এরপরে যেটা করতে হবে সেটি হচ্ছে নাক সবসময় পরিষ্কার রাখতে হবে। যারা খুব ওবেস বা যাদের ওজন খুব বেশি, খুব মোটা স্থূলকায়, তাদের কিন্তু কোনোভাবে ওজন বাড়ানো চলবে না। খাদ্য নিয়ন্ত্রণ করতে হবে, ডায়েট কন্ট্রোল, ব্যায়াম করতে হবে, হাঁটতে হবে, দৌড়তে হবে, জিম করতে হবে। এই সমস্ত করে শরীরের ওজন অনেকটাই কমিয়ে নিতে হবে। তা না হলে কিন্তু স্নোরিংয়ের হাত থেকে রক্ষা পাওয়া খুবই দুষ্কর। আর যাদের মদ্যপান করার অভ্যেস আছে তাদের এটা অবশ্যই বর্জন করতে হবে, কারণ মদ্যপানের জন্যই সমস্ত মাংসপেশিগুলো ধীরে ধীরে স্লথ হয়ে যায়, শিথিল হয়ে যায় এবং তার ফলেই এই নাক ডাকার প্রবণতা দেখতে পাওয়া যায়। এই সমস্ত ঘরোয়া পদ্ধতি এবং লাইফস্টাইল চেঞ্জ মেনটেন করলেই এবং নির্দিষ্ট লক্ষণ অনুযায়ী যে হোমিওপ্যাথি ওষুধের নাম বললাম সেগুলি ব্যবহার করলেই দেখা যাবে ধীরে ধীরে এই নাক ডাকা একদম কমে যাচ্ছে। এবং পরিবারের সবাই যদি এইভাবে মেনটেন করেন তাহলে প্রত্যেকের মধ্যে এই নাক ডাকার প্রবণতা কমতে কমতে একদম সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসবেন। আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এই আশা নিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।